আজকে বানাবো কচুর পকোড়া, কিন্তু এটা কি কচু সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো কচুটাকে ফার্স্টে গ্রেট করে সেদ্ধ করে জল ফেলে দিয়েছিলাম, তারপরে মশলা দিয়ে দিয়েছিলাম বেসন, নুন, হলুদ, জিরে ধনের গুঁড়ো, সবজি মশলা, কাঁচা লঙ্কা, আর যেহেতু কচু গলায় যাতে না লাগে তার জন্য দিয়েছিলাম লেবুর রস। তারপরে ভালো করে সামান্য একটু জল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, কড়াইতে তেল দিয়ে পকোড়ার মতন করে মাকে বললাম যে একটু ভেজে নাও তুমি। তো মা একটা একটা করে পুরো সব লাল সুন্দর করে ভেজে নিয়ে আর তুলে নিল। একটা সিক্রেট বলবো, তোমাদের বাড়িতে যদি গেস্ট আসে তোমরা কিন্তু এরকম পকোড়া করে দিতে পারো, ওরা না বুঝতেই পারবে না। আমি আমার মাকে তারপর টেস্ট করাচ্ছিলাম যে মা কেমন হয়েছে বলো তো। তো মা বললো যে খুবই সুন্দর হয়েছে, আর একদমই বোঝা যাচ্ছে না যে এটা কচুর পকোড়া। তো তোমরাও চাইলে একবার জাস্ট তোমরা ট্রাই করে দেখো, মানে এত সুন্দর লাগে, মনেই হয় না কচুর পকোড়া এটা।